লেগ পিস, চিকেন, লঙ্কা, ইয়ামি ইয়ামি। ও অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে আছে। বড় আলু। অপর্ণা আবারও চলে এসেছি ইটিং চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে সানডে ভিডিওটা হচ্ছে, তো সানডে মানে স্পেশাল কিছু, তো আজকে একটু স্পেশাল কিছুই হয়েছে। তো দেখে নি এক তাড়াতাড়ি একদম কোনো কথা বাকি কথা না বলে পুরো খাবার মধ্যে আজকে ঢুকে গেলাম। তো দেখে নি আজকে কি হয়েছে। আজকে হয়েছে হান্ডি বিরিয়ানি, হান্ডি চিকেন বিরিয়ানি। তো টেনটেনা, তো মাটির হাঁড়িতে বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি ইয়ামি লাগছে। তাহলে এটা আমরা প্লেটে সার্ভ করে নিই, তারপর খাওয়া দাওয়া শুরু। লেগ পিস, চিকেন, লঙ্কা, ইয়ামি ইয়ামি। ও কি সেন্ট আসছে গো! একটা ডিম, একটা বড় আলু, কত আছে! ও কত অয়েলি দেখো আজকের বিরিয়ানি। আর আমি বানান একটু অয়েলি অয়েলি বানাই। তো পুরো এক প্লেট ভর্তি ভর্তি হয়ে গেছে। ইয়েস, লেগ পিস। এখানে একটা উইন্সের পিস আছে। তো বেরেস্তা ভর্তি, একটা ডিম, আলু তো বিরাট বড়। সাথে আমার ফেমাস যে লঙ্কাটা আমি দিই সেটা আমার নিচে পড়ে গেছে, সাথে আছে পেঁয়াজ। তো এবার আমি ঢেলে নিই প্লেটে। তাহলে বন্ধুরা খাওয়াটা আমাদের আমরা ঢালা plating করা হয়ে গেছে। হ্যাঁ, তো আজকে চ্যালেঞ্জ ভিডিও হতে চলেছে, তোমরা বুঝতেই পারছো। চ্যালেঞ্জের শেষে কিন্তু অবশ্যই পানিশমেন্ট আছে। আর চ্যালেঞ্জটা শুরু করার আগে বলে দেবো, আমাদের আরও এরকম চ্যালেঞ্জ ভিডিও আছে, গেমসও আছে, সেগুলো আই বাটন বা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এছাড়া আরও দুটো চ্যানেলে রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই লিঙ্ক পেয়ে যাবে। তাহলে আজকের আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে দিদি আরম্ভ করো। হ্যাঁ, আছি না। 3, 2, 1 অ্যান্ড গো। তো প্রথমে একটু বিরিয়ানি, অয়েলি বিরিয়ানি। দারুণ দারুণ দারুণ। লেবুটাও দিয়ে দিয়েছিলাম ফাঁকাতে। দারুণ টেস্টি। অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে আছে। লেগ পিসটা খেয়ে দেখো। অবশ্যই খাবো। এই যে লঙ্কা, একটা বড় আলু, একটু আলু আর বিরিয়ানি। এই যে ফেমাস লঙ্কা।
বাইট। পরিষ্কার করে খেয়ে ফেলো, পুরো প্লেট পরিষ্কার। তো আজকের প্লেট পরিষ্কার করে খাওয়ারই দিন। এত সুন্দর বিরিয়ানিটা হয়েছে, তো কাজ যদি তোমাদের একটু খাওয়াতে পারতাম, তো স্বাদে গন্ধে অতুলনীয় একদম, তাই না? তো আজকে উইনার আমি, ও তো লুজার হয়েই গেছে। খালি একটুখানি ডিম আছে, আর কিছু নেই। তো যাই হোক, হাড়ি। তো এবারে সবাই হয়তো কমেন্টসে লিখতেই যাচ্ছ যে দিদিভাই বিরিয়ানিটা হান্ডিতে কি করে বানালে, তাই না? তো দিদি বলো। তো বিরিয়ানিটা যেরকম বানান সেরকমই বানাবেন, শুধু দমে দেওয়া হয়েছে এই হাঁড়ির ভিতরে। হ্যাঁ, মানে বিরিয়ানিটা হাঁড়িতে দিয়েছি আর দিয়ে দমে দিয়েছিলাম। হেভি টেস্টি, আর মাটির হাঁড়ির একটা আলাদা স্মেল। তো আজকের পানিশমেন্ট আছে, প্রথমেই বলা হয়েছে। আর একটা কথা বলবো, অনেকে বলতে একজন কমেন্টস করেছিলে, নামটা ঠিকঠাক মনে পড়ছে না, তো বলেছিলে যে তোমার শাশুড়ি মা রান্না করে না, তোমরা খালি চ্যালেঞ্জ ভিডিও করো। ব্যাপারটা হলো দুপুরে আমরা ভিডিও করি, তো বাড়িতে মাত্র 7টা লোক, আমরা দুজনের জন্য অন্য কিছু আইটেম হলে সেগুলো আলাদা বানিয়ে নিই, কিন্তু যেহেতু চিকেন কারি থাকে তো সেটা শাশুড়ি মা রান্না করেন, তো তারপর সেটা আমরা নিয়ে নিই, ঠিক আছে? আর বাকি আইটেমগুলো আমরা মানে আলাদাভাবে বানিয়ে নিই। হ্যাঁ, তার মধ্যে আবার সবারই ভাগ থাকে, শুধু যে আমরা খাই তা না। তো যাই হোক, আমি ফাঁকি মারলে আর হবে না, জানি পানিশমেন্টটা আমার নিতেই হবে, যতই কথা বলি না কেন। এটাই আজকে পানিশমেন্ট রাখা হয়েছিল, ওই জন্য প্লেট থেকে কেউ নামায়নি, যে আর কি হারবে সে এটাকে খাবে আর কি। তো এটা আমি ভাবে দিয়েছিলাম, তাতে কি হয়েছিল, স্মেলটা খুব সুন্দর ভিতরে মানে চলে গিয়েছিল। নাও কমপ্লিট করো। গায়ে কাটা দিয়ে দিয়েছে পুরো, কি তেতকুটে ভাব। তো আজকে পানিশমেন্ট কমপ্লিট করেছে। তো তোমাদের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অবশ্যই নিশ্চয়ই ভালো লেগেছে। আর প্রচন্ড গরম পড়েই গেছে, দেখতেই পাচ্ছ ঘামছি। তো এবার পাখার ব্যবস্থা হবে, একটু সাউন্ডে প্রবলেম আসবে। তো আমাদের গরমকালটা এমনি সমস্যা হয়। তো যাই হোক, আবার চ্যালেঞ্জের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো।